হ্যালো ফ্রেন্ড, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো পোলট্রি ফার্মে দেখতেই পাচ্ছেন সমস্ত পোলট্রিগুলো উঠে গেছে। আর এখন যে লিটারগুলো সেগুলোই পরিষ্কার করা হচ্ছে। এবারে একটি ভিডিও করার মূল বিষয়বস্তু হলো, এবারে যে লিটারগুলো দেখতেই পাচ্ছেন যে কাঠের গুঁড়ো দিয়ে আমি পোলট্রিটা চাষ করেছিলাম, সেই লিটারগুলো এখন জায়গায় জায়গায় ছোট ছোট মানে এক এক জায়গায় কিছুটা করে জড়ো করা আছে। তো এবারে আমি লিটারগুলো বাইরে বার করব না, বাইরে ফেলবো না, এগুলো ঘরের ভিতরে একটা কাজ করব। সেটা কি মানে, লিটারগুলো দেখতে পাচ্ছেন সব একই জায়গায় আছে, তারপরে এসব জায়গায় সব পড়ে আছে, এগুলো সব পরিষ্কার করে মানে সব একটা জায়গায় এরকম ছোট ছোট করে ঢিবি করে দিয়ে, আর চারি সাইডে পেপার ফেলে দেবো, দিয়ে এর ভিতরেই আমি জ্বালিয়ে দেবো। এর ভিতরেই আমি এই লিটারগুলোকে পুড়িয়ে দেবো ঘরের ভিতরেই। তাতে কি হবে, এক এ লিটারের যে ধোঁয়াটা তৈরি হবে, সেই ধোঁয়া দিয়ে তোমার পুরো যে ঘরে যে জীবাণুগুলো থাকবে সেগুলো মারা যাবে, এবং মশা বলুন, মাছি বলুন, আর মাকড়সা, সেসব মাকড়সা জাল করে না ঘরের ভিতরে প্রচণ্ড পরিমাণে, সেগুলো সব মারা যাবে বা চলে যাবে। কারণ আপনারা হয়তো সবাই জানেন যে এই লিটারের যে ধোঁয়াটা তৈরি হয় সেটা খুব মানে বাজে গন্ধ। তাতে আর ধোঁয়ার কারণে কোনো মশা মাছি থাকতে পারবে না, এটা সবাই জানেন। আর তার উপরে এর যে মানে ধোঁয়াটা, সেটা সব থেকে বিষাক্ত ধোঁয়া। তার জন্য এর ভিতরে সমস্ত জীবাণু তাতেও মারা যায়, অনেকটাই মারা যায়। তার জন্য এবারে যে লিটারগুলো আছে ভিতরে, সেগুলো আমি একটাকেও বাইরে বার করব না, এরকম ছোট ছোট ঢিবি করে রেখে দিচ্ছি। আর সমস্তটাই ঝাঁটিয়ে এক জায়গায় করে দেবো, আর সমস্তটাই আমি একসাথেই জ্বালাবো। সমস্ত কাঠের গুঁড়োগুলো আমি এক জায়গায় দেখতে পাচ্ছেন এরকম টাল টাল করে দিয়েছি। আর এইভাবে আমি আগুন সব কটাতে ধরিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে। কারণ এবারে আমি আর কাঠের গুঁড়োগুলো বাইরে বার করিনি, সেটা আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। যেটা ঘরের ভিতরে আমি দিয়ে দিচ্ছি, ঘরের ভিতরে ধোঁয়া দেখতে পাচ্ছেন কতটা প্রচণ্ড পরিমাণে ধোঁয়া। আশা করি এই ধোঁয়ায় কোনো জীবাণু বা কোনো মশা মাছি বলুন বা মাকড়সা, যেগুলো প্রচণ্ড পরিমাণে জাল করে ঘরের ভিতরে, সেটা আর অবশ্যই থাকবে না। সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে কী হারে ধোঁয়া হচ্ছে। আমি পর্দাগুলো তুলে রেখেছি, একটু পরে আমি পর্দাগুলো ফেলে দেবো। কারণ পর্দাগুলো ফেলে দিলে এর ভিতরে আরও ধোঁয়া তৈরি হবে। তাতে মাছি মশা আর যে মাকড়সাটা থাকে, এই যে দেখতে পাচ্ছেন হ্যালোজিনের উপরে এই যে এখানটাতে মাকড়সার জাল করে আছে দেখতে পাচ্ছেন। এই সব জাল আমি এখন পরিষ্কার করিনি। এই টোটাল কাজ করার পরে, এইগুলো পুড়ে যাওয়ার পরে আমি মাকড়সার জাল টালগুলো সব হচ্ছে ভালোভাবে ঝেড়ে দেবো। আর এগুলো সব কটাই প্রায় ধরে গেছে দেখতেই পাচ্ছেন। এগুলো ধরানো বিশাল পরিমাণে টাফ ব্যাপার। কারণ আপনারা হয়তো যারা যারা ধরিয়েছেন তারা জানেন যে কি কষ্ট করে ধরাতে হয়। আমার এই ভিতরে অনেকটাই, তো একটা জায়গায় টাল করে রাখলে এক জায়গায় ধরে দিলে মানে সব কটা পুড়ে যায়। কিন্তু এগুলো আমার প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছিলো, যার জন্য পাট কাটি দিয়ে, তারপরে কেরোসিন, তারপরে হচ্ছে তোমার আমার বাইকের যে মোবিলগুলো, সেই পোড়া মোবিল দিয়ে সবভাবে মানে নানান কষ্ট করে আমার এগুলোকে ধরাতে হয়েছে। তো এর ভেতরে দেখতে পাচ্ছেন সব ধোঁয়া হচ্ছে প্রচণ্ড পরিমাণে, আর কিছু সময় পরে এর ভিতরে প্রচণ্ড ধোঁয়া হবে। হলে কোনো বুঝতে পারছেন এত ধোঁয়ায় কোনো জীবাণু থাকবে না, থাকবে কি না জানি না, অবশ্যই থাকবে বলে মনে হয় না। তারপরেও আমার ফরমালিন, তারপরে হচ্ছে তোমার কেরোসিন, তারপরে চুন, সমস্ত কিছুই এতে টানা বা স্প্রে করা হবে। আর এবারে আর কাঠে গুঁড়োগুলো বার করিনি, দেখতে পাচ্ছেন সব এর ভিতরে জ্বালিয়ে দিচ্ছে, এগুলো জ্বলছে। তো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওয়। টাটা, বাই বাই।